গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উইথ অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আর শর্ট রিভিউ আপনাদের জন্য ঈদকে সামনে রেখে একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন আমি একটা ফ্রিজের শোরুমের মধ্যে আছি, আর যে শোরুমটাতে আছি সেটা হচ্ছে ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম, যেটার নাম হচ্ছে শাহজাহান ইলেকট্রনিক্স, আর প্রোপাইটার হচ্ছে আমাদের শামীম ভাই। আর এটার লোকেশনটা হচ্ছে আমাদের যে পাতাতা রেস্টুরেন্ট আছে, ওই পাতাতা রেস্টুরেন্টের পাশেই। আর যেটার মধ্যে থেকে আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ওয়ালটনের লেটেস্ট যে ফ্রিজগুলো আছে, প্লাস হচ্ছে ওই ফ্রিজগুলোর লেটেস্ট প্রাইস, মানে হচ্ছে যেগুলোর অফারই প্রাইস। তো যেহেতু এটা এক্সক্লুসিভ একটা ওয়ালটনের শোরুম, সো প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ওয়ালটনের যা যা আছে প্রেজেন্ট এখন বাংলাদেশের মধ্যে, ওই সব কিছু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যায়। প্লাস এই করোনার জন্য আপনাদের জন্য রয়েছে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা, যা প্রয়োজন হবে জাস্ট কল দিবেন। রমজান ভাই আমাদেরকে মূলত সবকিছু মানে যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো সব ইনফরমেশন দিবে। সো রমজান ভাই প্রথমে আমাদেরকে দেখাবেন আপনার এখানে মানে আপনার শোরুমের সবথেকে বড় যে ফ্রিজটা আছে ওইটা দিয়ে আমাদেরকে শুরু করেন। আমাদের শোরুমের সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, আর এটা হচ্ছে আপনার আলট্রা এনার্জি সেভিং। আমাদের এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ফ্রিজ। আর এই ফ্রিজটা হচ্ছে 40-60, এর ডিপটা হচ্ছে 40 আর নর্মাল হচ্ছে 60 এটা। আর এটা হচ্ছে আমাদের R6 600 নম্বর গ্যাস। এটা হচ্ছে 40-60, মানে 40% হচ্ছে আপনার ডিপ আর 60% হচ্ছে নরমাল, যার মধ্যে 40% হলে কিন্তু বিশাল স্পেস, বিকজ এই ফ্রিজটার সাইজটাই অনেক দানবী একটা সাইজ। সো এটার কত সিফটি টোটাল? এটাকে বলা হয় 21 সিফটি। 21 সিফটি টোটাল ফ্রিজটা হচ্ছে 21 সিফটি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বিশাল একটা সাইজ, যেটার মধ্যে কুরবানি যদি একা দেন পুরো গরু রেখে দিতে পারবেন, আপনার কোনো ডিপ কেনার প্রয়োজন হবে না, ডিপ ফ্রিজ কিনতে হবে না। সো এটার প্রাইস কত আছে? এটার প্রাইস আছে বর্তমানে আমাদের 38,900 টাকা। আচ্ছা, এটার স্পেশাল কি কোনো ফিচার আছে? মানে স্পেশাল বলতে বিদ্যুৎ প্লাস হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এর বিদ্যুৎ সাশ্রয় হবে, আর তো আছে আমাদের আলট্রা এনার্জি সেভিং হবে। হ্যাঁ, আর আমাদের মধ্যে আর আরেকটা আমি কথা বলি, এটার মধ্যে আপনাদের কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, নিজেই ইনভার্টার একটা টেকনোলজি, কারণ এটার ইন্টারনালি এটা ইনভার্টার টেকনোলজি আছে, যা দিয়ে আপনি আপনার কারেন্টটাকে বিদ্যুৎ অনেক কম ইউজ হবে। মানে এত বড় ফ্রিজ হওয়ার পরও আপনার কারেন্ট বিল খুবই কম আসবে। দেন এটার গ্যারান্টি কত বছর? এটা গ্যারান্টি হচ্ছে, হ্যাঁ, এটা আমাদের কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর। 12 বছর কম্প্রেসারটার মানে একটা ফ্রিজের মেইনই হচ্ছে কম্প্রেসারটাই ম্যাক্সিমাম নষ্ট হয় যদি কোনো প্রবলেম হয় আর কি। তো কম্প্রেসার যদি নষ্ট হয় তাও টেনশন করা লাগবে না, 12 বছর আপনারা গ্যারান্টি পাচ্ছেন টোটালি। যদি প্রবলেম হয় দেন মানে এই ওয়ালটনের শোরুম থেকে আসলে আপনারা কল করলে বাসায় গিয়ে আপনাদেরকে চেঞ্জ করে দিয়ে আসবে। আর এটা কিন্তু হোম ডেলিভারি সিস্টেম, প্লাস হচ্ছে হোম সার্ভিস। 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে বাসায় গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। প্লাস হচ্ছে আপনাদের মানে প্রোডাক্টের ওয়ারেন্টি বা গ্যারান্টি কত বছর? গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টস সেকেন্ডে 4 বছর। আচ্ছা, আর আফটার সেল সার্ভিস 5 বছর, আর 1 বছর তখন বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে নতুন দেওয়া হবে। তার মানে 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন টোটাল, 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাচ্ছেন। টোটালি একটা ফ্রিজ নিলে আপনি 10, 12, 15 বছরের জন্য কোনো টেনশন করা লাগবে না। অনেক সুন্দর। আচ্ছা, এই ফ্রিজটার কি কোনো স্পেশালিটি আছে? হ্যাঁ, অবশ্যই স্পেশালিটি আছে। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আগের ডিজাইনটার সাথে মিল না। এই ডিজাইনটা এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন, ঈদ কালেকশন। এটা হচ্ছে আপনার এলিগেন্ট ডিজাইন। এটা কত লিটার? এটা হচ্ছে 250 লিটার। 250 এটা হচ্ছে 50-50, মানে ডিপ 50 প্লাস হচ্ছে নরমাল। আচ্ছা, এটার মানেটা কি? আর্কেটিক কুলিং হচ্ছে আপনার দ্রুত ঠান্ডা হবে, মানে প্রচুর অনেক ফাস্ট ঠান্ডা। হ্যাঁ, দ্রুত ঠান্ডা হবে। মানে আচ্ছা, এই ফ্রিজটার প্রাইস কত? এটা ফ্রিজ প্রাইস হচ্ছে 2,700 টাকা। স্পেশাল কি কোনো ডিসকাউন্ট আছে প্রেজেন্ট মার্কেটের জন্য? ঈদের জন্য ছাড় আছে আমাদের 10% শুরু করে 50%। এখন আমাদের কোন ফ্রিজটা দেখাবে? এখন হচ্ছে আমাদের এটা। আচ্ছা, আসলে ফ্রিজটা অনেক সুন্দর। এত সিফটি আর কি। এটা হচ্ছে 18 সিফটি। 18 সিফটি। এটার প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে আপনার 34,250 টাকা। 34। সো फ्रेंड्स, এটার প্রাইস হচ্ছে 34,250। এটা হচ্ছে 16.5 সিফটি। 16.5। এটার প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে আমাদের 32,900 টাকা। 10% থেকে 15% ছাড় পাচ্ছেন, প্লাস মিলিয়নিয়ার অফার তো আপনারা পাচ্ছেনই। আচ্ছা, তো আপনাদের এখানে সর্বোচ্চ কয় টাকার ফ্রিজ ছিল? সর্বোচ্চ আমাদের ফ্রিজ আছে এখন বর্তমানে আমাদের 38,900 টাকা। সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন হচ্ছে আমাদের 19,500 টাকা। সর্বনিম্ন ফ্রিজ পাচ্ছেন আপনারা ও মাত্র 19,500 টাকার মধ্যে। সো আমরা এখন 19,500 টাকার ফ্রিজ, এটি হচ্ছে আমাদের মানে এই এক্সক্লুসিভ ওয়ালটন শোরুমটার সবথেকে কম দামি ফ্রিজ, তাই না? এটাও কি 40-60? হ্যাঁ, এটা না 50-50 না, এটা 50-50। ফ্রিজের ডিজাইনটা অনেক সুন্দর, তবে একটু স্পেসটা কম, বিকজ যেহেতু এটা মাত্র 19,500 টাকার ফ্রিজ, 19,000 টাকায় যে এত বড় একটা ফ্রিজ পাওয়া যাচ্ছে। এই শোরুমের মধ্যে ডিপ ফ্রিজ সর্বনিম্ন কত লিটার আছে আর সর্বোচ্চ কত লিটার আছে? সর্বনিম্ন হচ্ছে আমাদের 146 লিটার আর সর্বোচ্চ হচ্ছে 300 লিটার। আচ্ছা, এটার মধ্যে একটা লাইট পাচ্ছেন। লাইটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা অন্ধকার থাকলে আপনি এটা অন্ধকারের মধ্যে ইউজ করতে পারবেন। এটা কত লিটার? এটা হচ্ছে 146 লিটার। 146 লিটার না? হাইড্রোলিক ডোর আর কি এটা?
সেম ফ্রিজের মতোই সার্ভিস আপনারা মানে ফ্রিজের মধ্যে যে 12 বছর 5 বছর 1 বছর 3 বছর পাচ্ছেন সেম এই ইয়ের মধ্যেও ডিপ ফ্রিজগুলোর মধ্যে সেম সার্ভিস পাচ্ছেন। আচ্ছা এটা প্রাইস কত আছে? এর প্রাইস আছে বর্তমানে আমাদের 22,550 টাকা। 22,550 এত বড় একটা এলএক্স মডেল। আচ্ছা মডেলটা আসলেই সুন্দর। আচ্ছা এই অস্থির ফ্রিজটার ইয়েটা কত, কয় লিটার এটা? 255 লিটার। 255 লিটার। এটার প্রাইস কত আছে? এটা প্রাইস আছে আমাদের বর্তমানে 29,100 টাকা। এই এত বড় একটা ডিপ ফ্রিজ দাম মাত্র 29,000। মেশিন আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অটো আর এটা হচ্ছে ম্যানুয়াল। এটা অনলি আপনাকে ওয়াশ করে দিবে আর কিছু করবে না। আর প্রাইস খুবই কম, মাত্র 8,990 টাকা। 5 বছরের পুরোই 5 বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন আর সার্ভিস তো আছেই, হোম সার্ভিস। সবচেয়ে বড় 2 টন। 2 টন না? হ্যাঁ এটা হচ্ছে ইনভার্টার। এটা ইনভার্টার ইনবার্নার বলা হয় আর কি, নতুন কালেকশন। ইনভার্টারের লেটেস্ট আপডেট হচ্ছে ইনবার্নার। হ্যাঁ এই সার্ভিসটা কেমন? এটা গ্যারান্টি হচ্ছে আমাদের কম্প্রেসর, এসির মেইন হচ্ছে কম্প্রেসর, ওই কম্প্রেসর গ্যারান্টি 10 বছর। 10 বছর আর গ্যারান্টি। আর পার্টস গ্যারান্টি 3 বছর। আর এমনিতে আর 1 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা এটাও কি হোম সার্ভিস? জি জি হোম সার্ভিস বাসায় গিয়ে। আর এটা কিন্তু একটা ফ্রি এসি কিন্তু লাগাইতে প্রায় 1.5 থেকে 2,500 টাকা খরচ চায়, বাট আপনারা এখান থেকে ফ্রিজ এসিগুলা নিলে এসিগুলা আপনারা এখান থেকে নিলে এটা আপনার ফ্রি ইনস্টলেশন পাবেন, মানে এটা হচ্ছে বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে উইদাউট ফি। আর আমাদের প্রাইস হচ্ছে 75,900 টাকাটা প্রাইস। আচ্ছা এটার মধ্যে কি স্পেশাল কোনো ফিচার আছে? জি জি এটা 2021 সাল চলে, ওই হিসাব করে তো লেটেস্ট একটা টেকনোলজি থাকার কথা। জি এটা তো আছে আমাদের ভয়েস কন্ট্রোল। আচ্ছা এটা তো 2 টনের এসি তাই না? আর এটা কয় টন? এটা হচ্ছে 1.5 টন। স্পেশাল ফিচার হচ্ছে এটা যে আয়নজর হচ্ছে আপনার বাসা যদি ব্যাকটেরিয়া দূষণ মুক্ত থাকে, ধুলাবালি উড়ে যেটা ফিল্টার করবে। আচ্ছা আয়নজর টেকনোলজি, এটা দিয়ে আপনি ওইগুলাকে ক্লিয়ার করে নেবে, মানে সে নিজেই ফিল্টার করে নেবে যাতে একটা দূষিত বাতাস না আসে, সেই জন্য এটা নিজেই ফিল্টার করে নেয় এই টেকনোলজির মাধ্যমে। আচ্ছা এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে আমাদের 50,900। আমাদের আছে 2 টন, 1 টন, 1.5 টন। এখন আমরা টিভির প্রাইস সম্পর্কে জানবো। আচ্ছা এগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড কোনগুলা? আমরা উপরেগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড। আচ্ছা এগুলো হচ্ছে সবগুলো অ্যান্ড্রয়েড। আচ্ছা এগুলো সর্বনিম্ন কত ইঞ্চি, সর্বোচ্চ কত ইঞ্চি আপনাদের কত ইঞ্চি আছে আপনাদের এখানে? অ্যান্ড্রয়েড হয় 32 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি পর্যন্ত। আচ্ছা এই অ্যান্ড্রয়েড টিভি আপনারা 32 ইঞ্চি থেকে ম্যাক্স হচ্ছে আপনারা 55 মানে 55 ইঞ্চি পর্যন্ত পাবেন। এটা হচ্ছে এগুলো হচ্ছে নন স্মার্ট তাই না? এগুলোর মধ্যে সর্বনিম্ন কত ইঞ্চি আর সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত আছে? আমাদের সর্বনিম্ন 24 ইঞ্চি, সর্বোচ্চ আছে 55 ইঞ্চি। মানে নরমাল যেটা নন স্মার্ট ওইটার মধ্যে সর্বনিম্ন হচ্ছে 24 আর সর্বোচ্চ হচ্ছে 55 ইঞ্চি। সো আমরা মানে অ্যান্ড্রয়েড টিভি যেটা আছে এটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম কত প্রাইসের মধ্যে আছে? আমাদের অ্যান্ড্রয়েড হচ্ছে আপনার 27,900, আপনাদের 25,900, আমাদের উপরেও অনেক আছে যে সম্পূর্ণ প্রোগ্রাম গেটআপ। আচ্ছা মেইন হচ্ছে 27 থেকে প্রায় 30 32 35 এর মধ্যে আপনারা স্মার্ট টিভি পাচ্ছেন। আর নন স্মার্টের মধ্যে কত আছে ম্যাক্সিমাম আর মিনিমাম? মিনিমাম হচ্ছে আমাদের আর নন স্মার্টের মধ্যে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 12,500 টাকা আর সর্বোচ্চ হচ্ছে 20,000 টাকা। এগুলোর মধ্যে কি স্পেশাল কোনো অফার আছে ঈদের জন্য? এটা নিশ্চিত উপহার পাচ্ছে টিভি কিনলে ডিপ ফ্রিজ ফ্রি। আচ্ছা এটা কি স্মার্ট টিভির মধ্যে না নন স্মার্টের মধ্যে? স্মার্ট নন দুটোটাই, মানে দুইটাতেই যেটাই নেন আপনি, নন স্মার্ট নেন স্মার্ট নেন কোনো সমস্যা নাই। এটার মধ্যে আপনার গ্যারান্টি আগে 2 বছর ছিল, 5 বছর পাচ্ছেন, সবকিছু বেশি পাচ্ছেন। হচ্ছে এখানে লেটেস্ট মডেলের অনেকগুলো ল্যাপটপ পাচ্ছেন। বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা মডেল, এটা হচ্ছে প্রিমো RX 8 মিনি, যেটাতে অনেক ভালো গেম খেলতে পারবেন, যেটা অনেক বেশি হাইলাইট করতেছে এই স্মার্টফোনটার মধ্যে। সিলিং ফ্যান, টেবিল ফ্যান, সব ধরনের ফ্যানই পাচ্ছেন, প্রত্যেকটার আবার গ্যারান্টিও পাচ্ছেন। এই শোরুমটাতে আসলে আপনারা অনেক কিছু পাচ্ছেন, যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের গ্যাসের চুলা আছে, প্লাস হচ্ছে এটা হচ্ছে স্মার্ট চুলা, প্লাস হচ্ছে তারপর হচ্ছে ফ্রাই প্যান পাচ্ছেন, রাইস কুকার পাচ্ছেন, প্লাস হচ্ছে আয়রন পাচ্ছেন, কেটলি আছে, তারপর রাউটারও পাচ্ছেন আপনারা, এখন খুবই বেশি প্রয়োজন হয় এটা। তারপর হচ্ছে কেক মেকার, কফি মেকারও আছে, অনেক মধ্যে যা যা প্রয়োজন A to Z পাচ্ছেন আপনারা এই এক্সক্লুসিভ শোরুমটার মধ্যে।